দেখো ভাইয়া, আমার বাবা তো মারা গেছে আর ওনার কবরও খুঁজছে। বাবা মরার আগে ভুলে গিয়েছিল এটা আমি মরার পর আমার সব পয়সা উনি কবরে দাফন করে দিবে। এগুনি বাবার টাকা 2 ব্যাগে ভরা আছে, বাবার সঙ্গে এই টাকাগুলো দাফন করে দিবা। ঠিক আছে শুনো, আচ্ছা ভালো একটা সুযোগ আছে, ওনাকে দাফন করার পর আমরা সব টাকা পয়সা কুড়ি লিল বলছে। পালিয়ে গেছে, টাকাগুনি সব বাই করে লিগা। চলো করে ঘুরি, টাকাগুনি বাই করে না কেউ চলে আসবে। আরে মনে হচ্ছে গাড়ি চাবিটা ওটা তুই আসছিস, চলো। আরে বাবার কবর থেকে সাপ বেরোচ্ছে। আর বাবার কবরে সাপ কেন বেরোতে হয়েছে তাহলে শোনো। কি দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। আল্লাহকে ভালোবাসে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করতে হবে না। তোমার বাবা চোর ছিল, একজনের মানিব্যাগ চুরি করলে পালিয়ে গেছে, একজনের বাড়ি থেকে টাকা পয়সা সব চুরি করলে পালিয়ে গেছে। চাই না আমার টাকা খেয়ে আমার মতন গুনাহগার হোক, নয় বলেছিল।